ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ফ্রেন্ডস। তো বন্ধুরা, আজকে একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। তো আজকে দেখি আমি কয়টা হেঁচি দিতে পারি। এই ভিডিওটাই আজকে আমি করছি, এই চ্যালেঞ্জটাই করছি। ফার্স্ট টাইম করছি, এর আগে কোনো দিন ট্রাইও করিনি। ভিডিওটা করার আগেও আমি কোনো ট্রাই করিনি, ডাইরেক্ট আপনাদের সামনে করব, দেখব কি হয়। তো এটা দিয়ে করব আমি একটা কান পরিষ্কার করার এটা নিয়েছি, আমি এটা দিয়ে করব। আর একটা রুমাল নিয়ে নিয়েছি। তো দেখি কয়টা দেওয়া যায়। দেওয়ার আগেই তো ভয় করছে আমার। হচ্ছে না তো, আমার তো হচ্ছেই না। দেখি কি হয়। দেখুন চোখে জল এসে গেছে, ভালো করে হচ্ছে না। পাচ্ছি না আর। দেখুন চোখে জল এসে গেছে, আর পারবো না, অনেক কষ্ট। আর দেখুন নাকও সর্দি হয়ে গেছে, পুরা সব ভরে যাবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। চ্যানেলে সাবস্ক্রাইবার একদম নেই, দেখতেই পাচ্ছেন। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভালো ভালো ভিডিও আমি অবশ্যই করব। বাই।